don't say anything. I just. মা বড় বাস বুঝেন নাই আমি খালি বলছি বিসমিল্লাহ, এরপর থেকে আমি 3টা লুজ পুরোটা ভরছি। আমার কাছে এত ভালো লাগছে লেখা, আমি বিশ্বাস করেন আমার কাছে খুব ভালো। যে শিক্ষামন্ত্রী আছে ভাই উনি একেবারে জোকার। আপনার কাছে আমি রিকোয়েস্ট করবো যে ভিডিওটা দিয়ে ওনাকে যেন জোকার বলছি ভাই। ভাই তাকে পরোয়া করি না, নকল আনি নাই ভাই, কখনো নকল করি নাই, আর এবার করার মনে করতেছি না। সাইলেন্ট এক্সপ্লেনের একটা কথা বলছে না, শুধু শুধু এইগুলো করে আমাদেরকে ভয় দেখা দেবো না, আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না।